আমাদের ডিসপ্লে কানেক্টরটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের এটা চেঞ্জ করতে হয়। এটা কিভাবে চেঞ্জ করতে হয় তা স্টেপ বাই স্টেপ আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে আগে আমরা গামগুলা তুলে ফেলতে হবে। গামগুলো তোলার পরে তোলার নিয়ম হচ্ছে হালকা হিট দিয়ে একেবারে পরিষ্কার করে ফেলা। পরিষ্কার ক্লিয়ারভাবে করতে হবে, পরিষ্কার করে ফেললে। পরিষ্কার করার পরে একটু পেস্ট দিতে হবে যাতে আমাদের পুড়ে না যায় জিনিসটা। একটু নাড়াচাড়া করতে হবে এই জিনিসটা যাতে নষ্ট না হয়। নাড়াচাড়া করতে হবে হট গানের মাথাটা যাতে নষ্ট না হয়। এই এই ঠিক আছে, জিনিসটা কিন্তু আমাদের এখনো নষ্ট হয় নাই, 100% ওকে আছে। এটা আমি চাইলে লাগাইতে পারবো। একটা আমরা হালকা পেস্ট দেব। আমাদের এই জিনিসটা পরিষ্কার করতে হবে ভালো করে। কোনো গাম যাতে না থাকে, আমরা সোল্ডারিং পেস্ট দিয়ে জিনিসটা একদম ক্লিয়ার করে দিচ্ছি। হয়েছে, ঠিক আছে।